আর প্রকৃতি সমাজের কাছে তার পরিচয় শুধুই চণ্ডালিকা। সে ব্রাত্য, সে অচ্ছুত, সে অপবিত্র। সমাজের তথাকথিত উঁচুতলার মানুষদের যেন সহজাত অধিকার তাকে বারবার নানাভাবে বুঝিয়ে দেওয়া, তুমি আলাদা, তোমার নেই কোনো সামাজিক অধিকার, তুমি শুধু ওপরতলার সেবিকা, এক নিকৃষ্ট জীব মাত্র। ধিক্কার জন্মায় প্রকৃতির মনে। কেন তার মা আনলো তাকে এই অপমানিত জীবনে? কি যে ভাবিস তুই অন্য মনে, নিষ্কারণে বেলা বহে যায়, বেলা বহে যায় যে। কি যে ভাবিস তুই অন্য মনে, নিষ্কারণে বেলা বহে যায়, বেলা বহে যায় যে। রাজবাড়িতে ওই বাজে ঘন্টা, ঢং ঢং ঢং, ঢং ঢং ঢং, বেলা বহে যায়। কাজ নেই, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়। কাজ নেই, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়। যাক ভেসে যাক, যাক ভেসে সব বন্যায়। কাজ নেই, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যা। জন্ম কেন দিলি মোরে, লাঞ্ছনা জীবন ভরে। মা হয়ে আনিলি এই অভিশাপ, কার কাছে বল করেছি কোন পাপ বিনা অপরাধে। এ কি ঘোর অন্যায়, থাক তবে থাক তুই পড়ে, থাক তবে থাক তুই পড়ে। মিথ্যা কান্না কা তুই, মিথ্যা দুঃখ গড়ে, থাক তবে থাক তুই পড়ে। ভগ্ন অশান্তচিত্ত প্রকৃতির জীবনে এসেছিল শান্তি, পেয়েছিল সে উত্তর। জেনেছিল এই পৃথিবীতে তার উপস্থিতিও তাৎপর্যপূর্ণ। প্রখর রৌদ্রে কাতর তৃষ্ণার্ত বুদ্ধ শিষ্য আনন্দ চণ্ডালকন্যা প্রকৃতির কাছে নির্দ্বিধায় চেয়েছিলেন তৃষ্ণা নিবারণের জল। এই সামান্য ঘটনা অসামান্য সত্যকে উন্মোচিত করেছিল প্রকৃতির সামনে। সবার উপরে মানুষ সত্য। জলো দাও আমায়, জলো দাও, জলো দাও আমায়, জলো দাও। আমায় জলো দাও। ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা। মোর কূপের বাড়ি অশুচি, আমি চণ্ডালের কন্যা। তোমারে দেব জল হেন পুণ্যের, আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। যে মানব আমি, সেই মানব তুমি কন্যা। শুধু একটি গণ্ডু সজল, আহা নিলেন তাহার করপুটের কমল কলিকায়। শুধু একটি গণ্ডু সজল, আমার কূপ যে হলো অকুল
সজল